হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আর আমি আছি খুবই ভালো, কারণ আমি এসেছি মামা বাড়িতে। আর মামা বাড়ি আসলে তো ভালো থাকবারই কথা, তাই না? তো যাই হোক, ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে, আর কিছু মুদিখানায় জিনিস নেওয়ার ছিল, তাই মুদিখানার দোকানে ভাই চলে গেছিলাম। বাইরে ওয়েট করছিলাম আর এই মার্কেটটা দেখছিলাম। তো যাই হোক, এত বছর এখানে এসেছি, কোনোদিনই মার্কেটটা আসেনি, ফার্স্ট টাইম, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরেই চলে গেলাম আমার অলওয়েজ অল টাইম ফেভারিট মোমো খেতে। আর এখানে গিয়ে অর্ডার করে দিয়েছি প্যান ফ্রাই মোমো 2 প্লেট আর একটা নর্মাল স্টিম মোমো। দেখো স্যুপ দিয়ে দিয়েছে আমাদের আগে। এই ঠান্ডার ওয়েদারে স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে। আর তারপরেই চলে এসছে আমাদের স্পাইসি প্যান ফ্রাই মোমো আর একটা স্টিম মোমো। সত্যি কথা বলতে দারুণ ছিল মোমোটা খেতে, কিন্তু ভেতরে চিকেনের স্টাফিংটা একটু কম ছিল, বাদ বাকি সব ওকে ওকে। বাড়ির জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম। আর তারপরে ভাই আর দাদা বলে যে ফুচকা খাবো, তাই চলে গেছিলো ওরা ফুচকা খেতে। আমি আর খাইনি, এটাও বাড়ির জন্য পার্সেল করে নিলাম। তারপর বাড়ি এসে বুনুকে জিজ্ঞেস করলাম ফুচকা খাবি? বলছে হ্যাঁ খাবো খাবো খাবো। তো যাই হোক, নেক্সট পার্টে আরও আসছে ভিডিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।